side that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but they see where I reside now. Put the time in while you always. ভাই আমার ভিডিও দেখে, তো ভাইয়ের সাথে দেখা, ছবি তুলবা। What's up guys, it's your boy Bishal Sharif and welcome to my another brand new vlog. আজকে যাচ্ছি 300 ফিট and বাইক নিয়ে যাচ্ছি। আমি আমার বাইক নিয়ে গেছি ওর ফ্রেন্ডে আনতে, ঠিক আছে? ওর বাইকে নাই তেল, গেল ওর বাইক। আর আজকের ব্লগটা আমি পুরা আইফোন 11 দিয়ে করতে যেতেছি। দেখতে থাকেন ব্লগ, আজকের ব্লগটা আপনাদের অনেক এনজয় হবে। আর এখন 6টা বাজে, গেল ওর বাইক। তো ও একটা হলার লাগাইছে, এটা হইতেছে একটা ববিকের, দেখতে পাচ্ছ ওর বাইকটা। তো ভাই একটু হলার সাউন্ডটা একটু শোনা যাক। মামা আমি একটা টান দিই, কি করছ? আমি সবসময় উল্টা লাগাই রে। এই সেট আপটা হয় না এরকম, জানি না। রে A few moments later. এখন আছে গ্রিন মডেল টাউনে। খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। এখন বাজে 7:05। 6 লিটার ব্লগার এতক্ষণ দাম কিন্তু কথা কইছি। ব্রেক টাইম ওদের, ব্রেক দিতে চলো। 4B রাইডার, 4B রাইডার একটা হাই দিয়া দাও আমাদের ব্লগে। 4B রাইডার রে, ছাপড়ি রাইডার কেন বলা হয়? 4B দেখলেই কয় ছাপড়ি রাইডার। ইঞ্জিনের নৌকা চলে। ব্রেক টাইম। A few minutes later. গাইস এটা হচ্ছে শীতলক্ষা নদী। স্বপ্ন তো দেখেছি তোমাকে, তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে, বললো hello number দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে, তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে, বললো hello number দিও, why you playing games with me? পারো না ভাবি কে, ভাবি চমকে চমকে চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। গানটা করা লাইক চমকে, চলো টান দাও। আন্টি আপনি বাচ্চা ছেড়েন না। গেছে গেছে
তুই কি ভাবছিলাম আমি পরে যাবো স্লিপটা খাইছি কি দেখছিস পিছের টায়ার তুম পিছওয়ারা বলা লাথি ওই বুড়াও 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 চলো চলো আমরা এখন হেলিপ্যাডে চলে আসছি আর এখানে ও ভাই গাইস হেলমেট পরে ফেলছি আর এখন হলো আমি কি করবো একটু বাইকটা চালাবো দেখতে থাকো একটু এইদিকে চাপো আমি গাইস লেটস গো যা যাক বিসমিল্লাহ ও মাই গড গাইস আমি গিয়ার ধুয়ে ফেলাই A few inches later. আরে গাইস আমরা এখন লেক পারে বসে আছি চিল করতেছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি আমরা আছে জিলানি খালের উপরে কি জানি একটা কথা আছে না যে তোরা গার্লফ্রেন্ডের লয়ে একবার যে করস নাই চিল আমরা বন্ধু হইলো বুঝলে আমরা ওই মোটা মানুষ গার্লফ্রেন্ড পাবো আরে গাইস এখন আমরা চলে যাব মানে এখন যাবো মোড়াপাড়া জমিদার বাড়ি ওইখানে যে একটু বসবো এখানে অনেক ভালো লাগলো এখানে সবাই চলো যা যাক আর তোমরা ভিডিও দেখতে থাকো কেমন লাগতেছে কমেন্টে জানাও ইয়া আমরা ব্রিজে উঠতাছি এই ব্রিজের নাম কি পাড়া ব্রিজ এটা দেখতে পাচ্ছো জোস একটা জায়গা এই পড়বি না এটা পড়বি ভাই আমার ভিডিও দেখে তো ভাইয়ের সাথে দেখা ছবি তুলবা থ্যাংক ইউ গাইস আজকের ব্লগটা এটুকুই দেখা হবে নেক্সট ব্লগে এন্ড আমরা এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম তো গাইস আজকের ব্লগটা এটুকুই